ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। পুজোর একটা ছোট্ট বিরতি নিয়ে চলে এলাম ওয়েস্টার্ন ঘাট রোড ট্রিপের আরও একটা নতুন পর্ব। আগের এপিসোডগুলো যদি না দেখা থাকে তো অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। গুড মর্নিং অ্যান্ড গুড মর্নিং ফ্রম গোয়া। আজকে আমরা বেরিয়ে পড়েছি সালোলিম ড্যামের উদ্দেশ্যে। আর এই সালোলিম ড্যাম যাওয়ার জন্য যে রাস্তাটা, সেটা যে কী সুন্দর সেইটা দেখাবার জন্য আমরা জাস্ট দাঁড়িয়ে পড়লাম রাস্তার একটা সাইডে। জাস্ট দেখে নাও, আমার পেছনে পুরো সুন্দর গাছের মধ্যে দিয়ে পাহাড়ি রাস্তা উঠে গেছে ওপরে। তো আমরা আরও 14 কিলোমিটার এইরকম রাস্তা দিয়ে চলবো, তারপরে গিয়ে ড্যামটাতে পৌঁছাবো। আর অসাধারণ সুন্দর প্রাকৃতিক দৃশ্য, চারিদিক সবুজ। তো চলো দেখতে থাক। আমাদের হোমস্টে ভার্কা থেকে এই সালোলিম ড্যামের দূরত্ব ছিল প্রায় 40 কিলোমিটার মতো, যেটা কভার করতে আমাদের প্রায় 2 ঘন্টা মতো সময় লেগেছিল। পথটা পুরোপুরি পাহাড়ের মধ্যে আর জঙ্গলের ভেতর দিয়ে যাওয়া। এই সালোলিম ড্যাম গোয়ার সবচেয়ে বড় একটি ড্যাম, অবস্থিত সালোলিম রিভারের ওপর, যেটা একটা জুয়ারি রিভারের অংশ। আর এই সালোলিম ড্যামের উচ্চতা হলো 140 ফিট। আর ওয়াটার এরিয়া স্প্রেড হচ্ছে 24 স্কোয়ার কিলোমিটার। এই ড্যামটি তৈরি হওয়া শুরু হয় 1971-এ, আর 2007 সালে এটি কমপ্লিট হয়। এখানে বলে রাখি, এই ড্যামে ঢুকতে গেলে গভর্নমেন্ট আইডি প্রুফ থাকা জরুরি, আর তাকে ভারতীয় নাগরিক হতেই হবে। আর এর ভেতরে ক্যামেরা বা কোনো রকম প্রফেশনাল ডিভাইস দিয়ে, বা যেমন অ্যাকশন ক্যামেরা দিয়ে শ্যুট করা অ্যালাউ নেই, অনলি মোবাইল ফোন অ্যালাউ করা হয়। এরপরে আমরা রওনা দিলাম নেত্রাভ্যালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির উদ্দেশ্যে। এখানে বলে রাখি, এই নেত্রাভ্যালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির ভেতর দুটো অসাধারণ ওয়াটারফল আছে। আমরা প্রায় 60 কিলোমিটার আরও জার্নি করে যখন নেত্রাভ্যালি ফরেস্ট রিজার্ভের সামনে পৌঁছাই, তখন জানতে পারি 4টের পর আর কোনো ভিজিটারকে ভেতরে ঢুকতে দেওয়া হয় না। সেই কারণে এই যাত্রায় আর আমাদের নেত্রাভ্যালি ফরেস্ট রিজার্ভ দেখা হলো না। আর এইভাবেই আমাদের এই ট্রিপের আরও একটা দিন শেষ হয়ে গেল। ফিরে আসবো আবার একটা নতুন ব্লগে, আবার একটা নতুন গল্প নিয়ে। টিল দেন, stay happy and keep traveling.